আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আজকে আমরা জানবো কি কারণে এই বাইকটির সাউন্ড খারাপ, কি সমস্যা হয়েছে ইঞ্জিনে, কোন পার্টস গেছে এবং কত টাকা খরচ হইবে। তো ভাই সাথে থাকুন, পুরো ভিডিওটি দেখুন এবং সাউন্ড ঠিক করার জন্য কত টাকা খরচ হবে সে ব্যাপারেও জানুন। মোটরসাইকেলের কাজ, সার্ভিস দেখতে ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আমার চ্যানেলে নতুন নতুন বাইকের সমস্যা সম্পর্কে ভিডিও দেওয়া হয়। তো ভাই ভিডিও চলতে থাক, আপনি ততক্ষণে একটি লাইক, আপনার মতামত কমেন্টে জানান, আর সাবস্ক্রাইব না করে থাকলে এখনই সাবস্ক্রাইব করে দিন। আর আপনার ভাই ব্রাদার, বন্ধু বান্ধব তাদের কাছে বাইকের সার্ভিস সম্পর্কে জানার জন্য এই ভিডিওগুলো শেয়ার করে দিন।
বাইকটির এক্সস্ট ভ্যালভ যে রোকারামটা আছে না, সেই রোকারামটার সমস্যা হয়েছে, এই জন্য সাউন্ড খারাপ হয়েছে। তো নতুন রোকারাম নেওয়া হয়েছে, এখন লাগানো হবে। তার সাথে সাথে আরও কিছু পার্ট চেঞ্জ হইবে বাইকটির। সামনের স্টোরেজ পকেট, তারপর ইঞ্জিন অয়েল ফিল্টার, তারপর রেডিয়েটর, কুলিং ওয়াটার। ইনশাল্লাহ রোকারামটা চেঞ্জ করলে সাউন্ড খুব ভালো হইবে আশা করা যায়। আপনারা সাথে থাকুন। এখন আমি ভ্যালভ অ্যাডজাস্ট করব। এক্সস্ট ভ্যালভ 20 দিয়ে 20 ক্লিয়ারেন্স রাখবো খুব সুন্দরভাবে। দুটো ভ্যালভই যেন সুন্দর অ্যাডজাস্ট হয় সেদিকে খেয়াল রাখতে হবে। তো এক্সস্ট ভ্যালভ অ্যাডজাস্ট হয়েছে, এখন ইনটেক ভ্যালভ অ্যাডজাস্ট করা হবে। ইনটেক ভ্যালভের ক্লিয়ারেন্স হবে 10, আমরা 10 দিয়ে করব খুব সুন্দরভাবে। এক্সস্ট ভ্যালভ যেভাবে অ্যাডজাস্ট করা হয়েছে ওই রকমের। আমাদের ইনটেক ভ্যালভ অ্যাডজাস্ট হয়েছে, অ্যাকুরেট, খুব সুন্দর। আমাদের ভ্যালভ অ্যাডজাস্ট 2 পাশে করা শেষ।
বাইকের সামনের ছোট স্পোকটি চেঞ্জ হইবে। এটাও নষ্ট হয়ে গেছে, এটা নতুন লাগানো হবে এখন। বাইকটির কুলিং ওয়াটারও চেঞ্জ হইবে, ইয়ামাহা লুব্রিক কুলিং ওয়াটার নতুন দেওয়া হচ্ছে। বাইকটি এখন স্টার্ট করা হইবে, সাউন্ড কি অবস্থা দেখি। আলহামদুলিল্লাহ, সাউন্ড খুব ভালো হয়েছে। গাড়ি কাজ শেষ, এখন ফিটিং চলতেছে, একটু পরে টেস্ট ড্রাইভে যাওয়া হবে, দেখি কি অবস্থা হয় চালানোর পরে।